কিছু সরাতে পারি না, হঠাৎ করে চলে এসে তো পানি মার করে চলিয়ে ঘরে ঢুকে গেছে। তা আমরা সরাবার ভাত রান্না করছে, ডাল রান্না করছে, মাছ রান্না করছে, বেগিন রয়েছে বড়ি, আমরা খাইতে আমার সময় হয় না। বাইরেও যদি বেশি হয় তো বাইরে গেছি সবাই, বাচ্চা কাচ্চা বউ ওলালো সব বাইরে গেছি। পানি উন্নয়ন বোর্ডেরা আসে, পানি যখন ভাঙে তখন আসে, নয়ার পরে তো আর আসে না। আসি বলে দেখি এটা কি করা যায় বা কিছু কাজ করা যায় কি না, ওগুলো তো কোনো খোঁজ খবর না। যখন পানি আসে তখনই পানি উন্নয়ন বোর্ড আসে, এরপরে আর কেউ আসে না। তো প্রতি বছরে আমরা এভাবে বন্যা কবলিত হই। এরপরে মনে করেন না মানুষের ক্ষতি হয়, যেমন আমার মাসির বাড়িটা এখন ডুবে গেছে, এখানে ঠাকুর বাড়ি ডুবে গেছে, অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, 4-5টা গ্রাম তলিয়ে গেছে। এখন আমার এখানে আপনার প্রথমত আমার ফার্ম আছিল আর কি, পোলট্রি আছিল, 3000 কক মুরগি ছিল, মুরগি সবগুলাই নিয়ে গেছে পানির স্রোতে, থাকার ঘরে ক্ষতিগ্রস্ত হয়েছে। অনুমানিক বর্তমান বাজার মার্কেট রেট তো 5-6 লাখ টাকার মতো হইব। উদ্বোধন কর্তৃপক্ষ এই এলাকার লোক বারবার বলার পরও সঠিক সিদ্ধান্ত নেয় না এবং টেকসই বাজে না। এই জন্যই বারবার আমরা হুমকির মুখে পড়ি, এই এলাকার লোক সবসময় ক্ষতিগ্রস্ত হয়। তো আমি বলবো অতি সত্বর এটা যেখানে যেখানে সমস্যা হইতে পারে, সরকার এবং ডিসি মহোদয়, ইউনো মহোদয় ব্যবস্থা নেয়, তাহলে আমরা এই ফুলগাজীবাসী রক্ষা পাবো এবং এখানে আর ভাঙার সম্ভাবনা নাই।